କି ମତେ ଦିଅ ନାଇଁ ମାନବ ଜନ୍ମ ପାଇଲେ କଣ କରିବୁ ନାଇଁ ଏ ମର୍ତ୍ତ୍ୟ ମଣ୍ଡଳୀ ଗଲେ ତମରି ନାମ ବ୍ୟତୀତ ମୋର ଆଉ କିଛି ନାହିଁ ମିଛ ମାୟାରେ ପଡ଼ିଲୁ ପିଲା ଛୁଆଙ୍କ କଥାରେ ପଡ଼ି ଏ ସବୁ କିଛି ଭୁଲି ଗଲୁ ସମୟ ଆସିଲା ଦିନେ ଏ ମର୍ତ୍ତ୍ୟ ମଣ୍ଡଳୀରୁ ବିଦାୟ ନେବୁ ନବ କିଏ ଯମ ଜଞ୍ଜାଲ ଜାଲ ରୂପେଣ କାଳ ରୂପେଣ ଧୀବରା ସଂସାର ସିନ୍ଧୁ ରୂପେଣ ମିହ୍ନ ରୂପେଣ ମାନବା କିଏ ଯମ ତେତେ ନବ ତୁ ଯୋଉଠି ଥିବୁ ତତେ ଭିଡ଼ିକି ସେ ନବ ନବା ପୂର୍ବରୁ ଟିକେ ପ୍ରଭୁଙ୍କ ପାଖରେ ହଜିଯା ମଜିଯା ତନି ହେଇଯା ଜଗତଗୁରୁ ଠାକୁର ଅଭିରାମ ପରମହଂସ ଗୋଟିଏ ପଦ ଲିଖେଣ୍ଡୁ ଝରି ଆସେ କ୍ରମଳା ମଠ ସାଏନ୍ତ ପ୍ରଭୁ ଅଖିଳ ବ୍ରହ୍ମାଣ୍ଡ ତୁମେ ସର୍ବନିୟନ୍ତା ତୁମେ ସବୁର ଆତ୍ମାର ତୁମେ ସବୁ ଅନ୍ତର୍ଯ୍ୟାମୀରେ ତୁମେ ହେ କୃଷ୍ଣ ହେ କନେଇ ହେ ରାଧା ବିଭିନ୍ନ ରୂପରେ ଧାରଣ କରି ପ୍ରଭୁ ତମେ ଏ ଯୁଗକୁ ଅବତାର ନେଇଛ ପ୍ରଭୁ ଯୁଗେ ଯୁଗେ ଅବତାର ନେଇଛ ଆଜି ସଂସାରକୁ ନାମ ବ୍ୟତୀତ ଆଉ କିଛି ନାହିଁ ରେ ଭାଇ ଟଙ୍କା ନବନି ତୋ ପିଲା ଛୁଆ ନେବିନି ପ୍ରଭୁଙ୍କର ନାମ ଏଇ ଯେଉଁ ସତ୍ୟନାରାୟଣ ବସିଛନ୍ତି ଏଇ ଯେଉଁ ଅନ୍ତର୍ଯ୍ୟାମୀ ଠାକୁର ବସିଛନ୍ତି ଏ ହିଁ ସତ୍ୟ କହିଲେ ନାମ ବିନା ନାହିଁ ମୁକ୍ତି ଜଗତଗୁରୁ ଅଭିରାମ ପରମହଂସ ସମସ୍ତଙ୍କ ମଠ ବର୍ତ୍ତମାନ ଦେଖାଗଲା କି କ'ଣ ରଖିଛି ସେ ସୁର ବାବାଙ୍କର ଗୋଟିଏ ବାହାରିଲା ସେ ଅନେକ ବାବାଙ୍କର କିନ୍ତୁ ଅଭିରାମ ପାଖକୁ କେହି ଯାଇପାରିଲେ ନାହିଁ ଆଲୋକରେ ଆଲୋକିତ ତାଙ୍କ ପାଖକୁ ଯେମିତି ଶ୍ରୀକ୍ଷେତ୍ର ଗମନାର ଭିତରେ ପେଇ ପଶିପାରିବେନି କ'ଣ ଅଛି କିଏ କହିପାରିବ ତେଣୁକରି ସେଇଭଳି ପ୍ରଭୁଙ୍କର ଏଇଭଳି ଭାବରେ ଅନ୍ତର୍ଯ୍ୟାମୀ ହେଉଛନ୍ତି ଯେ ତାଙ୍କ ପାଖକୁ ଯିବା ବହୁ କଷ୍ଟ କଥା କହିଲେ ନାମ ବିନା ନାହିଁ ମୁକ୍ତି ଭଜନ କର ତୁ ନୀତି ନାମ କେତେ ସଂସାର ଦିନରେ ନାମ କରୁଛ ଏଠି ପଇସା ପାଇଁ ଆସିଛ ତମେ ନାମ କରିବ ଇଏ ନାମ ତମ ନାମ ନୁହଁ ଘରେ ରହିଲା ଭିତରେ ଯେଉଁ ମୋର ପରିବାର ଭିତରେ ରହିଲା ଭିତରେ ମିଛ ମାୟା ସଂସାରରେ ଯେଉଁ ଅଛ କେତେ ଦିନ ପ୍ରଭୁଙ୍କର ନାମ କରୁଛ ଏଠି ତ ପଇସା ନାମ ଇଏ ନାମ ଇଏ ନାମରେ ଇଏ ତୁମ କର୍ମ କର୍ମ ଅନୁସାରେ ତମେ ଫଳ ଦିଆ ହବ ତମେ ଟଙ୍କା ପାଞ୍ଚଶହ ନବ କି ତିନିଶହ ନବ କି ପାଞ୍ଚଶହ ନବ କିନ୍ତୁ ପ୍ରଭୁଙ୍କ ଇଏ ଯେଉଁ ଅନ୍ୟ ଟାଇମରେ ଘରେ ରହୁଛ କେତେ ଥର ପ୍ରଭୁଙ୍କର ନାମ ନଉଛ ତାହେଲେ ଲେଖା ହବ କେତେ ଧର୍ମ କରିଛ ଆଉ ଏଠି ତ ପାଲା ପାଇଁ ଆସ ଗାଡ଼ିରେ ଆସ ସକାଳେ ଭଲ ମନ୍ଦ ଖାଇବ ଯିବ ପଇସା ନବ ଆଉ ଇଏ ଧନ ରଖିବା ଆଜ୍ଞା ଦେଖୁନାହାନ୍ତି ସବୁ ଚନ୍ଦା ହେଲା ଆଗ ଚନ୍ଦା ପଛ ଚନ୍ଦା ଗୋଟେ ନାହିଁ କ'ଣ ଇଏ କୋଉ ଚନ୍ଦା କହିଲ ଇଏ ବିଚିତ୍ର ଚନ୍ଦା ମୁଁ କଣ ଖରାପ କହୁଛି ଆରେ ଶାସ୍ତ୍ର ପ୍ରମାଣ କରୁଛି ନା ମଝି ଚନ୍ଦା ପଛ ଚନ୍ଦା ଏମିତି ଗୋଟେ ନାହିଁ ତେଣୁକରି ଅଭିରାମ କହିଲେ ନାମ କର ନାମରେ ତୁ ହଜିଯା ସବୁ କଥା ଛାଡ଼େ ମୁଁ ପ୍ରଭୁ ଆସିଲଣି ନା ନା ବାଦ୍ୟ ଖଣ୍ଡେ ବଜେଇବା ଆମର ବାଦପାଲା ହେଲେ ଗୋଟେ ଘଣ୍ଟା ଯିବ ତେଣୁକରି ସିଏ ଅନେକ କଥା ସାର ଏବେ ଆସିଲଣି ବାଦ୍ୟ ଖଣ୍ଡେ ପରିବେଷଣ କରିବାର ନାମ କଣ କହିଲୁ ନାମ ବାଦ୍ୟ ଦୁଇଟି ଅକ୍ଷର ସିଏ କିଏ ମୁଁ ଜାଣିନି ଜଣେ ହେଲେ ବାସୁଦେବ ଆଉ ଜଣେ ହେଲେ ଆଦିଶକ୍ତି ମା ଉପରେ ରହିଲେ ବାବା ତଳେ ହେଲେ ବାବା ମା ମା ଏ ସବୁ ଦୁଇଟି ଦୁଇଟି ଯାକ ଯୁଗ୍ମ ହୋଇ ବର୍ତ୍ତମାନ ବାଦ୍ୟ ସୃଷ୍ଟି ହେଲା କହିଲେ ବକାର ବାସୁଦେବ
আকার আদিশক্তি, বর আকার সংযোগ হেলা, বাবুলি নাম অক্ষর হেলা, বকার আকার মিশি ধৈর্যকার, দুইটি অক্ষর মিশিবার হেলা যুগম অক্ষর, সম গৌরবেণী বর্ণযুক্ত, আদি অনাদি অটন্তি শেত, বাদ্য বলি নাম হইলা খ্যাত, শ্রীরূপ গোস্বামী কহই শাস্ত্র। এটি নাম মেলা ইত্যাদি চালিছিলা, এই তো সংসারে নাম আউ ইয়ারি ভিতরে খনে বাদ্য আর তালে বজ্জা গীত বাদ্য নর্তন যত্রিবি সঙ্গীত বুঝতে তম নৃত্য আম বাদ্য হ্যাঁ তম গীত আচ্ছা তিনটা কো মিশ্রণ রু হলা সঙ্গীত বর্তমানে চালিছিলা প্রভুঙ্কর নাম বাদ্য বজা কোন বজে বাজি কোন তু বুঝান থু আম উপরে বজাইবো কোন বজি র যজমানকৰ মঙ্গল উদ্দেশ্যৰ খণ্ডে বজাইবা তাণ্ডৱ শ্লোক হে হে যোটা শিখাইছিলি তাতে হা মন বকেদলা আউ মৌসা আগিয়া দেখোন তো মু তাকো শিখাই দে কোন কোন বজিবু আরে মু তাকে প্রমোশন কাটে দি আরে তাণ্ডৱ কলাস পর্বত উপরে মনোহর উচ্চ রত্ন মণ্ডপ উপরে শিব রাবণ হেলে উপস্থিত রাবণ বাদ্য পরিবেশন কলে শিব ঠাকুর তাণ্ডৱ নৃত্য আরম্ভ কলে এই সময়রে তাণ্ডৱ কিছু সময় চাললা পরে তাঙ্ক অন্টার গোটিয়ে ঘাগুড়ি খসি গলা লাই গড়ি গড়ি সাতটা পাঁচ উপরে পড়িলা এই যে নৃত্য সৃষ্টি হয়েছিলা এই খন্ডে তাণ্ডৱ বজাইলা দেখি কেমটা আট বল মন্ডা হইল কথাউ হ্যাঁ ঠিক আছে বাদ্যটি কইব গোটে শ্লোক বাদ্য গোটে মৃদঙ্গ বাদ্য ই হল শ্লোক বাদ্য মৃদঙ্গ বাদ্য কাহ কইবা তাল মাধ্যমে যোটা যুক্ত হইছিল জয়ন্ত বাবু এঠেই মাটি গড়ি সমস্তে বায়ক সমস্তে কলাকার বায়ক উপরে কত ওজন তোর দেখি গোটাই কথা বজাইব আমি জানিব কোন কহিব সি মতে সি বজাইব কোন কোন তু বাদ্য বজাইব হ্যাঁ আমি জানিব খালি যুগম অক্ষ শুড়ু আচ্ছা বাইক সারে পচারিবি কই দবু এটা কেতে তালর বাদ্য কইলু হ্যাঁ এটা পহপট ঝুলা পহপট ঝুলা চার রে বাপা হও তুই জানি পরে উনি চত্রখণ্ডে ত্রিখণ্ডে ও মো বড় দেবানি নাথ যাই তোর গং গং হয়ে যাবি ভং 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 কাটরে কইবি না বজু জি গং গং বলছ না গং গং বজি পারিবি নি দেখি গং নৃত্য তোমাদের বাদ্য দণ্ডৱ নৃত্য তোমাদের বাদ্য দণ্ডৱ নৃত্য তোর নৃত্য ভাল হচ্ছে যোগ পাণ্ডৱ নৃত্য বজাউছ না তাণ্ডৱ শ্লোক মনে নাই মু কই তাণ্ডৱ তো কই পাণ্ডৱ না না সে পাণ্ডৱ শুভিলা মতে বাখিয়া রে মু পাণ্ডৱ কইছি তাণ্ডৱ তাণ্ডৱ বজা তাণ্ডৱ তা বজা ও তা তুমি দেখো সেই তার কে ধোনা আসিব কিতে জ্ঞান মুড়ো তাণ্ডৱ বড়িয়া বজু মৃদঙ্গ
সত্যনারায়ণ মহাপ্রভুঙ্ক প্রীতি অর্থে বিশ্ব পিতা বিশ্ব নিয়ন্তা ভগবান শ্রী জগন্নাথ স্বামীঙ্ক প্রীতি অর্থে
ভাল প্রেমানন্দে আনন্দে কবার হরি হরি বল শারদে বরদে মাহেশ্বরী বাগবাহিনী বীণা পাণি ঝঙ্কর বাসিনী সিংহ বাহিনী মা সারলা দেবীঙ্ক প্রীতি অর্থে মা কালীজাই বাট মঙ্গলা মা হরচণ্ডী ঠাকুরাণীঙ্ক প্রীতি অর্থে বল প্রেমানন্দে আনন্দে কবার হরি হরি বল কর্মে কর্মদায়ক আশুতোষ দেবদেব মহাদেব শঙ্কর ভগবান শ্রীলোকনাথ দেবঙ্ক প্রীতি অর্ধে কার্তিকেশ্বর বিষ্ণুশ্বর বাবা শ্রী ইন্দ্রেশ্বর দেবঙ্ক প্রীতি অর্ধে বল প্রেমানন্দে আনন্দে কবার হরি হরি বল পণ্ডিত কদম্ব স্নেহময়ী প্রেমময়ী প্রজ্ঞা বাগিনী পুরাণ তুষিনী মা ভগবানঙ্কর যজমান মহোদয়ঙ্কর ভগবান মঙ্গল বিধান করন্তু বল প্রেমানন্দে আনন্দে কবার হরি হরি বল কবার হরি হরি জয় রঘুপতি রাঘব নারায়ণম পরা গতি নারায়ণম পরা মুক্তি রাম নারায়ণ অনন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কঞ্চারে হরে বৈকুণ্ঠ বামন হরে হে হে মুরারে মধু কৈতব হারে গোবিন্দ গোপাল মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয়াম জগদীশ্বর চলনে বাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নম বন্দে দেব মাপতি সুর গুরু বন্দে জগত কারণ বন্দে পন্ডা ভূষণ মৃগ ধর বন্দে পশুরাম বন্দে
বন্দে সূর্য শশাঙ্ক বর্ণে নয়ন বন্দে মুকুন্দ প্রিয় বন্দে ভক্ত জনা শ্রয়ঞ্চ ভরদ হরি বন্দে শিব শঙ্কর হরি হে লাভগারী
বিনয়ানু বহিলা গৌজারি হরি গলি লাজে সজনী সজনী গো হরি গলি সজারি কুসুম সে সজারি কুসুম সে যোগী সার জনী সরি গলি লাজে সজনী সজনী গো সরি গলি লাজে সজনী সর্বঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ ঝঙ্করে তু সদা বাসমা সিংহ বাহিনী সারলে মম কণ্ঠে নিবাসায় মা বাক্য দেবী নমস্তুতে গণে নারায়ণ রুদ্রে অম্বিকে ভাস্করে তথা ভিন্ন ভিন্ন ন কর্তব্যম পঞ্চ দেব নমস্তুতে সত্যনারায়ণ বলি যা বাছি কিয়ে নাম দেইথিলা রে সত্য নারায়ণ বলে বাছি কিয়ে নাম দেইছিলা রে সত্য নারায়ণ বলে সত্য নারায়ণ তুণ্ডরে ধরন্তে সত্য নারায়ণ তুণ্ডরে ধরন্তে সুধা তুষা সবু দূর হেলা রে সত্য নারায়ণ বলে বাছি কিয়ে নাম দেইছিলা রে সত্য নারায়ণ বলে আহাই খুরস সার রুবড়ি লাগে মিঠা গোপী আড়ে সার রুবড়ি লাগে মিঠা গোপী আড়ে সে নাম অমৃত পাই কেউ ভক্ত সে নাম অমৃত পাই কে ভক্ত ঘরদ্বার ছাড়ি পায়া হেলা রে সত্য নারায়ণ বলে বাছি গিয়ে নাম দেইছিলা রে সত্য নারায়ণ বলে নারায়ণ নাম অনন্ত কিয়ে তার পাইবন্ত নারায়ণ
নাম অনন্ত কিয়ে তার পাইবন্ত অজামিল বিপ্র একবার জপি অজামিল বিপ্র একবার জপি পুত্র ভাবে ভারি কহলারে সত্য নারায়ণ বলি পাছি কিয়ে নাম দেইছিলার সত্য নারায়ণ বলি শিরলি লাগি বাইয়া হই ভকত ভাবে শান্তি রহি শিরলি লাগি বাইয়া হই ভকত ভাবে শান্তি রহি কহে অভিরাম দধি দুঘসর কহে অভিরাম দধি দুঘসর জয় লনিয়া দি সবু চোরি কহলা রে সত্য নীলাদ্রিনাথম জগতামদীশ শ্রীদংশরূপম শরণৈকনাথ শ্রীনীলগোত্রাধিপতি বরণ্য সুরেন্দ্রবন্দ্য প্রণতোস্মি নিত্য বিশ্বনিয়ন্তা বিশ্বপিতা ভগবান সত্যনারায়ণ স্বামী ভগবান শ্রী জগন্নাথঙ্ক পাদর অনন্ত কোটি দণ্ড প্রণাম পরে আজির এই পূজা পালা আসরে পবিত্র বরপদা গ্রামরে রুণ্ডিভূত হইতিবা বরণ্য পণ্ডিত মণ্ডলী মাতৃস্থানীয় ভগ্নিস্থানীয় মা ভণীমান সমস্ত বাল গোপাল বৃদ্ধ পিলে বস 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 স্যার কইলে বস স্যার কইলে বস বরণ্য পণ্ডিত মণ্ডলী স্যার কইলে বস স্যার কইলে বস দিদি তুমি সেটি বস কালিয়ানা বস ভঞ্জা ভঞ্জা রে স্যার কইলে বস আপনার বসন্তু না না মু বস রে মু বস মু বস বরণ্য পণ্ডিত মণ্ডলী যজমানঙ্কর মানসিক ব্রত ভগবান শ্রী সত্যনারায়ণঙ্কর পূজা কার্যক্রম সরিছে দুই চারিপদ পুরাণ কথা আপনমান কাগরে উপস্থাপন করিবা উদ্দেশ্যে শ্রী শ্রী কার্তিকেশ্বর পালা প্রতিষ্ঠান আপনমান পাখের দণ্ডায়মান সজন পালা এক ওড়িশার শাস্ত্রীয় নাটক এই শাস্ত্রীয় কলা কো আভামান কালরু আপন মানকর কল্যাণ সাধন হিত সাধন করি আসিছি হুয়ে তা আপন মানে আজিকালি এ অনেক কার্যক্রম টিভি পর্দারে দেখিবাকু পাউথিলে মধ্যে পালা এভলি এক কার্যক্রম সজন এ পালার রয়েছে মানবিক মূল্যবোধ
ଯୋଉଠି ଗୋଟାଏ ଜାଗାରେ ପରିବାରର ସମସ୍ତେ ବସି ଯୋଉ କାର୍ଯ୍ୟକ୍ରମକୁ ଶୁଣିପାରିବେ ଦେଖିପାରିବେ ତାହା ହେଉଛି ପାଲା। ସର୍ବୋପରି ମଣିଷ ଜୀବନ କର୍ମମୟ, କର୍ମରୁ ଯେତେବେଳେ ଟିକିଏ ବିରତି ମିଳେ ଏ ମଣିଷ ଚାଲିଯାଏ ଭଗବାନଙ୍କ ନିକଟକୁ। ଭକ୍ତ ଆଉ ଭଗବାନଙ୍କର ସମ୍ପର୍କ ଗୋଟାଏ ମୁଦ୍ରାର ଦୁଇଟି ପାର୍ଶ୍ୱ, ଫୁଲର ସୁଗନ୍ଧ, ଜଳର ରସ, ଅଗ୍ନିର ତାପ। ସଜନ ଯୋଉଠାରେ ଭକ୍ତ ରହନ୍ତି ସେଠି ଭଗବାନ ରହନ୍ତି। ଭଗବାନ ଭକ୍ତ ବି ହୁନେ ଭଗବାନଙ୍କ ପରିକଳ୍ପନା ଭାଇମାନେ ବାପାମାନେ କରାଯାଇ ନ ପାରେ। ଭକ୍ତ ଭଗବାନ ଗୋଟାଏ ମୁଦ୍ରାର ଦୁଇଟି ପାର୍ଶ୍ୱ। ଦିନେ ଭଗବାନଙ୍କୁ ପଚରାଗଲା, ଭକ୍ତ କିଏ? ଭଗବାନ କହିଲେ, ଆଜ୍ଞା କହିଲେ, ଭକ୍ତ ମୋ ଧମନୀର ଶ୍ରୋଣିତ। ଭଗବାନଙ୍କୁ ପଚରାଗଲା, ଭକ୍ତ ଆପଣଙ୍କର କ'ଣ, କାହିଁ ପାଇଁ ଭକ୍ତ ପ୍ରେମରେ ଆପଣ ଏତେ ଉଦ୍ଭୁତ? ଭଗବାନ କହିଲେ, ଭକ୍ତ ମୋ ଧମନୀର ଶ୍ରୋଣିତ ଧାର। କହିଲେ ମୋ ଦେହର ଶିରା ପ୍ରଶିରାରେ ପ୍ରବାହିତ ହେଉଥିବା ପ୍ରତ୍ୟେକ ରକ୍ତ ବିନ୍ଦୁ ହେଉଛି ଭକ୍ତ ପାଇଁ। କାହିଁକି ଆଜ୍ଞା ମାନ, ଯିଏ ଯାହାକୁ ଯେତେ ଭଲ ପାଏ ତା ପାଇଁ ଜୀବନ ଦେଇଦିଏ। ଭକ୍ତ ମୋ ପିତା ମାତା ବନ୍ଧୁ ସୋ ଏବେ ଭକ୍ତ ବି ହୁନେ ବିଶ୍ୱ ଭଗବାନ କହିଲେ, ଭକ୍ତ ହଉଛି ମୋର ପିତା, ଭକ୍ତ ହଉଛି ମୋର ମାତା, ଭକ୍ତ ହଉଛି ମୋର ସଖା, ଭକ୍ତ ହଉଛି ମୋର ଦ୍ରବ୍ୟ ବିଦ୍ୟା ସବୁକିଛି। ଯୋଉଠି ଭଗବାନ ସେଇଠି ଭକ୍ତ। ଭଗବାନ ଭକ୍ତ ସମ୍ପର୍କ ନିବିଡ଼ତାରୁ ଭକ୍ତ ଯଦି ଭଗବାନଙ୍କୁ ପାଇଗଲା ତା ମନର ମନସ୍କାମନା ପୂର୍ଣ୍ଣ ହେଇଗଲା। ଭକ୍ତ ଯଦି ଭଗବାନଙ୍କ ପାଖରେ ଲୀଳା କଲା, ଭଗବାନ ତାକୁ ଆଶୀର୍ବାଦ କରିଦେଲେ, ୟାଠୁ ଭାଗ୍ୟବାନ ଲୋକ ଆଉ ଜଗତରେ କେହି ନାହିଁ। କହିଲେ ଧେନୁ ପଛେ ପଛେ ବସ୍ଥା ଗମେ କ୍ଷୀର ପଣ୍ଡିତ ମଣ୍ଡଳୀ ପୁରାଣ ପୃଷ୍ଠାକୁ ଉନ୍ମୋଚନ କଲେ ଆମେମାନେ ଦେଖିବାକୁ ପାଇବା। ସଜ୍ଜନ ଯୁଗେ ଯୁଗେ ଭଗବାନ ଅଛନ୍ତି, ଯୁଗେ ଯୁଗେ ଭକ୍ତ ଅଛି। ଯୋଉଠି ଭକ୍ତ ସେଇଠି ଭଗବାନ ଲୋ ମା। ଆଉ ଯିଏ ଜୀବନରେ ଭଗବାନଙ୍କ ନାମକୁ ତୁଣ୍ଡରେ ନ ନେଲା ତାଠୁ ବଡ଼ ପାପି ଏ ଦୁନିଆରେ କେହି ନା। ବାବୁରେ ଭଗବାନଙ୍କ ନାଁ ମନବା ପାଇଁ
আমি মাতা গর্ভরে থিলা বেলে শপথ করি আসিছি। মা গর্ভরে থিলা বেলে শপথ করছি স্যার? জীব যেতবেলে মা গর্ভরে থায় সেতবেলে শপথ করি থায় ভগবান মতে দুনিয়ার আলোকরে আলোকিত করান্তু মু আপনক নাম দেব। গোটা পদ শ্লোক আপন মান কাগ কানুছ কইলা যতবেলে মাতৃ গর্ভেণ ততবেলে কৃষ্ণ পার্শ্বয়ে সতেবার ভবতু জন্মে কৃষ্ণাস্তু সাক্ষী সন্মুখে। যতবেলে মাতৃ গর্ভেণ এ মা এ কেতে সেটি পাটি করছু যত বেলে মাতৃ গর্ভেণ যেতবেলে আমি মাতা গর্ভরে থিলি ততবেলে কৃষ্ণ পার্শ্বে সেতবেলে ভগবানক পার্শ্বরে ভগবানক নামক নউথিলি কিন্তু যেতবেলে জন্ম হলি ভগবানক নামক ভুলি যাইছি। বাবুরে যদি আমি ভগবানক নামক নবা আমি হুয়ে তো কোঠা ঘরে রহুছে মঠা লুগা পিন্ধুছে মিঠা পদার্থ খাউছে ভাই বন্ধু সমস্ত সাঙ্গে রহিছে মা যেতবেলে পুনি আমি চালি যা জীবনর অন্তিম কালরে কেহি সাহেবে নাই কলা ভাই বল বন্ধু বল রে ইয়ে সম্পদর সাথী বলা বেড়ে ভাই কহতু বন্ধু কহতু আজি যজমানকর পূজা পালা কার্যক্রম অনেক বন্ধুকে ডাকিছেন আপন মানকর যেতে ভাল মন্দ কার্য হব বন্ধুবাস আসি কেবল ইহা আজ্ঞা জীবদশা ভিতরে সীমিত কিন্তু যেতবেলে জীবদশা মনুষ্য জীবন যেতবেলে চালি যাব সেতবেলে ভাই বন্ধু কেই সাঙ্গে যাবে না। হ্যাঁ সমস্তে নিজ নিজ জায়গার রহবে আপন মানকর আউ গোটি শ্লোকরে কোহা যাইছি কলা দ্রব্য ভ্রমিয়ানি পশু বৎস গোষ্ঠে ভার্যা গৃহ দ্বারে জনহ শ্মশানে দেহশ্চিতা ইয়া পরলোক মার্গে কর্মানু গো গচ্ছতি জীব একা। হে সজ্জন দ্রব্য ভ্রম্যাণি আপন মনুষ্য জীবন ভিতরে এ মা অনেক দ্রব্য সাহিত্য ঘরে কোন আম ঘরে নাহি ভাই আমি মলা বেলে যাবে বৈরাগ্য শতক কইলে দ্রব্য ভ্রম্যাণি দ্রব্য গুড়িক সব ভূমি রহবে পশুবৎস গোষ্ঠে আপন গৃহপালিত পশু পাড়ি যেতিকি আমি আম সেবা করে পশুঙ্গ সেবা সেতিকি করে আমি যেতবে চালি যা এতে আদর করুথবা সেই পশু আম সাঙ্গে যাব না। না দ্রব্য ভ্রম্যাণি পশুবৎস গোষ্ঠে ভার্যা গৃহ দ্বারে কেতে মিঠা কথা জীবন ভিতরে কহিছি কেতে মিঠা খাইবাকু দেইছে কেতে ভলমন্দ পিন্ধিবাকু দেইছে জীবনর সাথী ভাবরে যাহাকু গ্রহণ করিছু। হ্যাঁ তু যেতবেলে চালি যাবু সে তো সাঙ্গে যাবে না স্যার? যাবনি? নাই রে বাপা। সে কো যাই যাব? গোলবাই কবি বাঙ্কা কহি কইলে খড়ু কাঢ়ি তুয়র কনক গরি রে রড়ু থিব কুয়া কই পাই রড়ু থিব কুয়া কই পাই রড়ু থিব কুয়া কই পাই
ঘড়ি গলে মনে ঘড়ি চিড়ি কহুথিব পড়ি যাগিব গোলভাই কবি বাঙ্কা কহিলে ইয়ে জীব যেতবে চালিব খড়ুকাড়ি তোর কনক গোরি তো বহু পিলা গেলে পচারিবু গেড় কব তুমি আগর খড়ু পিঁধুছিল শঙ্খা পিঁধুছিল তু যেতবে বিবাহ কলু সেতবে বহু পিলা শঙ্খা পিঁধিলা নাই মা তু যেতবে বিবাহ কলু বহু পিলা সিন্দুর পিঁধিলা তু যেতবে চালি যাবু গোলভাই কবি বাঙ্কা কহিলে খড়ু কাড়ি তোর কনক গোরি তো কনক গোরি তো স্ত্রী তোতে ভালো পাওয়া সে বহুটা তা হাতর শঙ্খা কাঢ়ি দেব সিন্দুর পোছি দেব তোতে ভুলি যাব কেতবে যাই ভুলি হ্যাঁ টিকা গোবিন্দ চন্দ্র ঊষা গোটা সুন্দর পদ কোহাইছি মানবর কল্যাণ নিমন্তে মানবর শিখবা নিমন্তে কইলা কে কান্দিব দিন দশরে কুমার কে কান্দিব জীব সাথী করি তা সহিত চালিশ বর্ষ পচাশ বর্ষ বিতাউছু গেড়ে সেই স্ত্রী তোতে দশ বার দিন মনে রাখিব মাত্র বার দিন মনে রাখিব কে কান্দিব দিন দশরে কুমার কে কান্দিব দিন বার বার আজ্ঞা মান মানুষ জীবনর যাত্রা সেই দিন শেষ হয়ে যায় যেতবে পিলা মানে আপন মানুষ পিতৃ শ্রাদ্ধ দিয়ে দিকে পিণ্ড দান দিয়ে দিকে বারপত্র পড়ে যায় সেই দিন যায় স্ত্রী তোতে মনে রাখিব যদি বয়স থিব হুয়ে আউ কা সাঙ্গে চালি যাই পারে তোতে ভুলি হুয়ে তো তা জীবনের সুখ পাই আউ কা সাঙ্গে চালি যাই পারে সে তোতে আউ মনে পকাইবনি গেড়রে গলা স্ত্রী পুয়া ঝিও কেতেটা সারে তিনটা বহু কষ্ট হ্যাঁ কম কষ্টরে পালিছি তাঙ্গু ও কষ্টরে পালিছি হ্যাঁ আউ কো কষ্ট কথা কইছো কি পুয়া কেতেটা ঝিও কেতেটা সারে পুয়া দুই ঝিও এক পুয়া দুই ঝিও এক তো পুয়া কো কাইকি পে জন্ম করিছু সারে কাইকি জন্ম করিছি মানে মু বুঢ়া হলা পরে মু যেতেবেলে চালি দিবি মু মোহরে সে টিকে নিয়ান দবো মঝিয়া খণ্ড কবি অগাধুঞ্জ কইলে কাইকি মৌসা আমি পুয়া কো পে জন্ম দেইছে সারে কইব টি এই যে চগলা মানে বসিছন্তি কালি বড় হেবে মো যুবক ভাই মানে অছন্তি মাল কো পুয়া কো বাপা মা কো পসিলানি শুনি আজি রামেশ্বর ছকরে গাড়ি আসি পৌঁছি গলা আজ্ঞা মা কহিবা অঙ্গে নিভেইবা কথা ওহো টিকিয়ে রহিগলু ওটা বুড়ি মাটা হাত পাতি মাগুছি বাবুমান মতে গোটে পয়সা দিও টঙ্কা পাঁচটা দিও চা পিবি আচ্ছা হ্যাঁ খাইবি মো পুয়া ঝিও মতে পচারলে না ভাইমান বৃদ্ধাশ্রম বার্ধক্য আশ্রম খোলা গলানি আপন মানক পাই জরাশ্রম খোলা গলানি বাপা মা মানে পুয় মানে তাঙ্কু পচার নাহান্তি ঝিও মান পচার নাহান্তি না কেড়ে কেড়ে বড় লোক এবে বৃদ্ধাশ্রম রে রইছন্তি বাপা
পুয় হচ্ছে অফিসর, অফিসর পুয় বহু চাকরি করছন্তি, নাতি নাতুনি রহুছন্তি, কিন্তু বুড়া বাপা কু পাখরে রকিবে না, বুড়া বাপা ভারি অড়ুয়া, ভারি অড়ুয়া মঝিয়া খণ্ড কবি অঘাধু ভঞ্জ ভঞ্জ সুতা সুতা বলি তুত পাড়ি থিবু যাকু মলে মুখে অগ্নি দেব দূরক পাল্লা করিবা আপন মানক হলি গোটা ছাত ঘর আমকু দেই দেলে লাইন থিলা পিলা মানে পিন্ধি করি পলাই আসিলে আরে এসে জায়গাটা হচ্ছে নাউগা তুই কই দবু সে লোক তোতে দেখিলে বাড়িবে নাই ভালো লোক সব কই দউ জি মা হঠাৎ লাইন কটি গলা মু যেতে বেলে বেশ পোশাক হউছি ডাক পকাইলি বাবু কিয় এ ঘরে অছ টিকে লাইটিটা আন না বুড়ি মাটা বাহারি আসিলা কলা ধন আম ঘরে লাইট নাই গোটা চার্জ লাইটটা সেটি সাইরে টঙ্গা হাইছি মু তাকো লগাই দেলে সে জলুছি মু কলি মা তমে আউ মৌসা আউ কে নান্তি না দুইটা পুয় মোর চাকরিয়া জনে কটকরে আউ জনে আমেরিকারে আম বুড়া বুড়িঙ্ক পাই এ টিভি লগাই দেইছন্তি ছাত ঘর তোলি দেইছন্তি ফোন টিয়ে ওহলিছি মৌসা বড় পুয় মন পড়লে ফোন করিব সান পুয় মন পড়লে ফোন করিব বাপা কেমতি অছ এটিএমটা ধরেই দেইছি টঙ্কা কাঢ়িবু বুড়া আনিলে রোষেই করি আমি খাইবু আপন মান কোন পরিকল্পনা করিথিলে পুয়কু পাঠ পড়াইলে বড় লোক হেলে বড় মনিষ হেলে এ পুয় রহিব আমেরিকার এ পুয় রহিব ইরানরে ফ্রান্সরে জাপানরে থাইল্যান্ডরে কটকরে ভুবনেশ্বর পুরীরে আমি গাঁরে রহিকি নেট্রে কথা হওয়া মৌসা নেট্রে টঙ্কা মিলিগলা মাল নেট্রে খাইবা মিলিগলা আউ বাকি থিলা অগাধুভঞ্জঙ্ক কথা মরিগলা বেলে সে পুয়া আসিব বড় গাড়ি ধরি আসি বোলরু ওহ্লাই পড়ি তোম মুহরে নিয়া দেব নাই সেটা বাকি থিলা পুয় কেবল মুখাগ্নি দেব এবে পুয় আউ বাপা কু যে মুখাগ্নি দেবা কু গাঁ কু আসিব নাই ও সুরে রে ফাইন মোবাইল রে মুখাগ্নি দেব হ রহি করোনা কালরে ভাই মানে হেলা যাহাটি যেউঠি যাচ্ছি বন্ধ হয়ে গলা উড়াজাহাজ গাড়ি ঘোড়া সবু বন্ধ হয়ে গলা পুয়টা গোটায় পুয় বাপা মরিকি পড়িলা সত্যনগর ঝিওটা দেখিলা বাপা তো মরিগলানি ভাইকি ফোন কলা ভাই বাপা মরিগলে না কোন করিবি বাপাকু নেইকি শ্মশানরে জালি দে ভিডিও কলিং করিকি মতে দেখেই দে বাপা কেমিতি জলুছন মা কি দুর্দিন আম জীবনরে আসলা হৌসা মঝিয়া খণ্ড কবি অগাধুভঞ্জ কইতিলে মনিষ জীবনরে শেষরে সমস্তে পুয় ও ঝিও আসিবে কর্ণ পাশে করুথিবে ভাগবত পাঠ কে বলিব বেল থাউ রখ আনি কাঠ আরে সুত সুত বলি তুত বাড়ি থিলু যাকু ইয়ে মনে মুখে অগ্নি দেব গহন বেড় হে মোর পরণ্য পণ্ডিত মণ্ডলী এ ভব সাগরে আম্ভে সর্বে অভিনেতা কাহা পাই সাজিছে ইয়ে স্নেহময়
ସତ୍ୟ ଖେଳ ଘର ପୋଷାକ ଉତାରି ଦେଖ ଆଜ୍ଞା କେନୁ ହେ କାହାର ମୌସାମାନ ଭାଇମାନ ଯୋଉ ପୁଅକୁ ଆମେ ଏତେ ଭଲ ପାଇ ହେ ମା ଭୋକ ପଛେ ଆମ ପେଟରେ ରହିଲା ପୁଅ ପେଟରେ ଭୋକ ନ ରହୁ ଆମ ପାଖରେ ପଇସା ନ ଥାଉ ମୋ ପୁଅ ପଇସା ନେଇ ସ୍କୁଲ କଲେଜ ଯାଉ ଆମେ ପଛେ ଛିଣ୍ଡା ପିନ୍ଧିବା ଆମ ପୁଅ ଭଲ ପ୍ୟାଣ୍ଟ ସାର୍ଟ ଟିକେ ପିନ୍ଧୁ କେତେ ଆଶା ନ କରିଥିଲି ଲୋ ମା ସେ ଆଶା ଆପଣଙ୍କର ବୁଝିବନି ପୁଅ ଆପଣଙ୍କର ବୁଝିବନି ଝିଅ ଦୁନିଆରେ ତ ସମସ୍ତେ ସେୟା ଭାଇମାନ ମଉସା କହିବାର ସମୟ ନାହିଁ ସେଇ ପୁଅର ଆବଶ୍ୟକତା ଥିଲା କେବଳ ମୁଖରେ ମୁଖାଗ୍ନି ଦବ ଦ୍ରବ୍ୟ ଭ୍ରମ୍ୟାଣୀ ପଶୁବସ୍ତ ଗୋଷ୍ଠୀ ଭାର୍ଯ୍ୟା ଗୃହ ଦ୍ୱାରେ ଜନହ ଶ୍ମଶାନେ ଯେତକ କୁଣିଆ ମୈତ୍ର ଡାକିଛ ମା ଯଦି କେହି ଚାଲିଯାଏ ତା ବନ୍ଧୁ ବାନ୍ଧବ ତା ସାଙ୍ଗରେ ଯିବେନି ଯିବେ କୋଉ ଯାଏ ବୈରାଗ୍ୟ ଶତକ କହିଲେ ଶ୍ମଶାନ ଘାଟ ଯାଏ ଯିବେ ତାଠୁ ଅଧିକ କେହି ଯାଆ ନାହାନ୍ତି ଦେହ ଚିତାୟା ଦେହ ଚିତାଗ୍ନିରେ ପଞ୍ଚଭୂତର ଶରୀର ପଞ୍ଚଭୂତରେ ଲୀନ ହେଇଯିବ ଆପଣଙ୍କ ଦେହଟା ପଞ୍ଚଟା ଭୂତରେ ତିଆରି କ୍ଷିତି ଆପ ତେଜ ବ୍ୟମ ମରୁତ ପଞ୍ଚଭୂତରେ ଶରୀର ପ୍ରକାଶ କ୍ଷିତି ଆପ ତେଜ ବ୍ୟମ ମରୁତ ପାଞ୍ଚଟା ମହାଭୂତରେ ଆପଣଙ୍କ ଶରୀର ତିଆରି ମାଟି ମାଟିରେ ମିଶିବ ଜଳ ଜଳରେ ମିଶିବ ଅଗ୍ନି ଅଗ୍ନିରେ ମିଶିବ ଆକାଶ ଆକାଶରେ ମିଶିବ ପବନ ପବନରେ ମିଶିବ ପାଞ୍ଚ ମହାଭୂତ ମିଶିଯିବ ଆପଣଙ୍କ ଶରୀରରେ ତେବେ କର୍ମାନୁଗୋ ଗଚ୍ଛତି ଜୀବ ଏକା ଆପଣ ଏ ଜୀବ ଦଶାରେ ଜନ୍ମ ଠାରୁ ମୃତ୍ୟୁ ପର୍ଯ୍ୟନ୍ତ ଜରୁ ଜନ୍ମ ମରୁ ମରଣ ଜରୁ ଜନ୍ମ ମୋର ମୃତ୍ୟୁ ଇଏ ଭିତରେ ଆପଣ ଯେତିକି କାମ କରିଛନ୍ତି ଯଦି ଭଲ କାମ କରିଥିବେ ତାହେଲେ ଆପଣ ଗୋଟିଏ ଭଲ ମଣିଷ ହେଇକିରି ଭଗବାନ ଆପଣଙ୍କୁ ଜନ୍ମ ଦେବେ ଯଦି ଭଲ କାମ ମାଲ କରିନଥିବା ଜୀବନରେ ତାହେଲେ ଆମକୁ ସେଇ ପ୍ରକାର ଗର୍ଭରେ ଯାଇ ଜନ୍ମ ହେବାକୁ ପଡ଼ିବ ଓଡ଼ିଆ ଭାଗବତ କହିଲେ ଜଗନ୍ନାଥ ଦାସ ଇଏ ଜୀବ ଜୀବର ନିକଟେ ବେଗେ ଚିନ୍ତ ଏ ଜୀବ ଚାଲିଗଲା ବେଳେ ଅନ୍ୟ ଘଟରେ ଯାଇ ଆଶ୍ରୟ ନବ ସଜ୍ଜନ ଯଦି ଜୀବଦଶା ଭିତରେ ଆମେ ଭଗବାନଙ୍କ ନାମ ନେଇଥିବା ଜୀବନରେ କେହି ଯଦି ଥରଟିଏ ପ୍ରଭୁର ନାମ ନେଇଥିବା ତାହେଲେ ଆମେ ମଲା ଗଲା ବେଳେ ଜଣେ ଆମ ସାଙ୍ଗରେ ଅଛନ୍ତି ସେ କିଏ ସେ ହେଉଛନ୍ତି ଭଗବାନ ଆଡ୍ରେସ ପାଇବା କଣ ଦରକାର ମାନେ ଭଗବାନ କୋଉଠି ରହନ୍ତି ତାଙ୍କର ଘର କୋଉଠି ତାଙ୍କୁ ଜାଣିଗଲେ ମୁଁ ତାଙ୍କ ପାଖକୁ ଯାଆନ୍ତି ଭଗବାନ ସବୁ ଜାଗାରେ ଅଛନ୍ତି ରେ ସବୁ ଜାଗାରେ ସବୁ ଜାଗାରେ ଭଗବାନ ଅଛନ୍ତି ସାରେ ପ୍ରମାଣ ଆମ ପିଲା ପ୍ରାର୍ଥନାରେ ବୋଲୁଛି ପ୍ରମାଣ ତା ପାଇଁ ଏଇଟା ବଡ଼ ଜଳ ସ୍ଥଳ ବନ ଗିରି ଆକାଶ ତୁମ ଲୀଳା ସବୁଠାରେ ପ୍ରକାଶ ମାଲୋ ଜଳରେ ଭଗବାନ ସ୍ଥଳରେ ଭଗବାନ ବନସ୍ତରେ ଭଗବାନ ଆକାଶରେ ଭଗବାନ ଗିରିରେ ଭଗବାନ ଯୋଉଠି ଯେତେବେଳେ ତୁ ଯୁଆଡ଼େ ଯିବୁ ପ୍ରଭୁର ନାମରୁ କେବେ ଯଦି ବିରତି ନ ହବ ମାନେ
যেতবেলে চাইবে প্রভু নাম সেতবেলে আপন মান নেই পারিবে মনে করন্তু মু গাধুচি নাম নেই পারিবি ওটা শ্লোক বলুচি শুন প্রমাণ দিও মু কহিলে হবনি না শাস্ত্র অনুচিত প্রমাণ কলে বনে বা দ্রুগমে চৈব নারীনা সঙ্গমে তথা স্নান ভোজন স্বপ্নে কীর্তনীয় সদা হরি আপনার শাস্ত্রে কহিলে বনে বা দ্রুগমে শৈব ইয়ে কহিলা মা লোক কেতবেলে মু নাম নেবি প্রভু কোউঠি অছন্তি কিছু খোঁজিবার আবশ্যকতা নাই যোঠেই আপন মানে পাইবে প্রভু নাম নেই পারিবে মৌসা মান বনে বা দ্রুগমে শৈব আপন জঙ্গলর যাউছন্তি নাম নেই পারিবে দ্রুগম রাস্তার চালছন্তি আপন নাম নেই পারিবে বনে বা দ্রুগমে শৈব নারী না সঙ্গমে তথা যেতবেলে সাংসারিক ধর্ম নারী পুরুষর মিলন হউচি সেতবেলে বি প্রভু নাম নেই পারিবে সারে সব কইছো এইটা কইলে যে ভাল লাগে কাই কি সেতবেলে তো টোটাল সময় ন থো প্রভু নাম নব কে তো এ চগলার এটা অড়ুয়া সারে যে নারী সঙ্গম কালরে ভগবান কো নামকু নেইছি সে ভগবান কো ভলি স্বরূপ পাইছি নলে ভক্ত ভলিয়া পুটিয়ে পাইছি তাহলে সে কিয়ে এমিতি কা নেইগিরি ভক্ত ভলিয়া পিলা পাইছি প্রমাণ আছে কি পুরাণ পৃষ্ঠার ইয়া প্রমাণ বহুত আছে দেখিবা কে নারী সঙ্গম কলা বেলে প্রভু নাম নেইছি হ্যাঁ নেইনি হিরণাক্ষ আর হিরণ্য কশিপু ইয়ে হচ্ছে দুই ভাই হিরণাক্ষ কু যেতবে ভগবান বধ কলে হিরণ্য কশিপু আজ্ঞা রাগিলা যো মানে হরি কইলে তাঙ্কু মারিলা যো মানে হরি মন্দির চিতা কাটিলে তাঙ্কু মারিলা বিষ্ণু মন্দির ধ্বংস কলা হরি মন্দির ধ্বংস কলা ভগবান শিবঙ্কু ভজন কলা কিভাবে হরি কি মারিব ভগবান বিষ্ণুঙ্কু মারিব সমস্তিঙ্কি কহিলা শিব ভজন কর শিব ভজন কর শিব ভজন কর হরি কেই ভজন কর না এই হরি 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 খোঁজিলা শিবঙ্কু ঠার বরপ্রাপ্ত হই বরণ্য পণ্ডিত মণ্ডলী হিরণ্য কশিপু হরিঙ্কি খোঁজিলা এবে হরি খোঁজি খোঁজি হিরণ্যকশিপু নিজ ঘরে পৌঁছিলা কইয়া ধূতার মণি যে তাকু পচারিলা ভগবান শিবঙ্ক ঠার বর পাই যাই ঘরে পৌঁছিলা ঘরে তার স্ত্রী নাম হচ্ছে কয়াধু কয়াধু থিলা পচারিলা স্বামী ভগবান কোন কইলে ঠকি দেলা আজ্ঞা পচারিলা বেলে মালো কথা আদায় স্বামী ঠু কেতবেলে করিব কিমিতি করিব তা আদব কায়দা মা মানকু জনা পচারিলে সিনা মনা কর দেলা খাইবা বাড়িবাকু আজ্ঞা দেলা স্ত্রী খাইবা দেই পচারিলা স্বামী ভগবান কোন কহিলে কলে সময় আসিলে কইবি যেতবেলে রাতি হেলা যেতবেলে রতি ক্রীড়া করিবা পাই ইচ্ছা কলা আউ কি বাট অছি স্ত্রী চিন্তা কলা এটা হচ্ছে মো পাই বাট এতিকি বেলে স্বামী কি আ কথা আদায় করিব কলা স্বামী কাহিন কি আপন শিবঙ্কু ভজন করুথিলে ভগবান শিব কোন কইলে ন কইলে মু তোমাকু প্রেম দান দেবি না অঙ্গে ঘারই যার চেতন অচেতন
কন্দর্প পীড়া দৌছি, যে কন্দর্প জ্বালার জ্বালিত হচ্ছে তাকে যা কহবে আজ্ঞা সে মানি যাবে। স্ত্রী পচারা, ইয়ে হচ্ছে উপযুক্ত সময় মো স্বামী মো সহ রতি ক্রীড়া করা ইচ্ছা প্রকাশ করছেন, কথাটা এতকি বেড়ে আদায় করি কলা স্বামী ভগবান কন কহিলে কাহিকি তুমি শিবঙ্কু ভজুথিল না রে, মু ভগবান বিষ্ণু ভগবান হরিঙ্কি মারিবা পাই শিব ভজন করুতিল। হরি হরি কহু কহু পরারে তো খসি গলা, কইয়া ধ্রুবর ঘরে যাই স্থানিত হইলা, মশা হরি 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 কহু কহু স্ত্রী সঙ্গ কলা, রেত খসিলা বীর্য যাই নারী গর্ভরে স্থান পাইলা। হরি হরি কহিথবার ইয়ে বীর্যটা নারী গর্ভরে সেই সময় স্থানিত হইতিবার, সেইঠারু গোটে সুন্দর পুয়র উৎপত্তির প্রথম পাহাচ পড়িলা। বাপা হচ্ছে শিব ভক্ত, কিন্তু মা গর্ভরে স্থানিত হলা গোটে হরি ভক্ত, সে পুয় কি আউ কেহি নুহ, যৌ পুয় বাল্যকালরু হরি কহিলা, যে হেলা পরবর্তী পর্যায়ের স্বর্গর ইন্দ্র, যে বাপা মাঙ্কু উদ্ধার করিবার প্রয়াস কলা। হরি কহুথবার সেই পুয় আউ কেহি নুহ, কিয়ে কোহলি, হে কোহলি কোহলি, সে পুয় নাম ভক্ত প্রহ্লাদ। তবে হে গুণজ্ঞানী পণ্ডিত মণ্ডলী, আপন মানে এতিকি বিচার করিবে, যদি নারী সঙ্গম কালরে ভগবান কথা পুরাণর বার্তা, এবে মা মানে যে গর্ভবাস অছন্তি পুরাণ বার্তা পড়ুছন্তি, কাহিকি গোটে সংস্কারিত পুয় গোটে পুরাণ পৃষ্ঠারে ভক্তর পুয় গোটে সংস্কারিত পুয় পাইবা আমি, আপন মান বিচার করুন। বনেবা দুর্গমে শৈব নারীনা সঙ্গমে তথা স্নান, তু পচারু স্নানরে ভগবান নাম নেই হব না? না আজ্ঞা নেই হব, আমি যেতবে স্নান করিবা এ স্নান করি সারিবা পরে, এ মা মান ভাই মান মনে রাখন্তু, ভগবান সূর্য নারায়ণকু তিনি আঞ্জুলায় জল টেকি কুহন্তু, জবা কুসুম সকাশম কাশ্যপেয় মহাদ্যুতি ধন্তারু সর্ব পাপা ঘ্নৌ প্রাণ তস্মৈ দিবাকর। তিনি আঞ্জুলা জল টেকি ভগবান সূর্য নারায়ণকু মুন্ডিয়া যে পকাইলা, তা দিবসর কার্য মাল শুভ। আউ গোটায় কথা, সূর্যঙ্কু যে তিনি আঞ্জুলা জল আপন দান করিবে, সেই জলকু যদি নিজ আখি কি পকাই দিয়ন্তি আপনকর আখি রোগ হব না। সূর্য হচ্ছন্তি জগৎচক্ষু দিবাকর, এ জগতর চক্ষু হচ্ছন্তি সূর্য, যদি সূর্য নথান্তে আমি দুনিয়া দেখি পারন্তি কি? তেমন স্নান কালরে ভগবান কো নাম মা নেই হব, ভোজন কালরে নেই হব, আম হিন্দু ধর্মরে মটন খাইবা চিকেন খাইবা এগুলাক নিয়ম নাই, আমিষ খাইবা আম হিন্দু ধর্মরে নাই, আমি শাকাহারী হবা সাত্বিক খাদ্য খাইবা, যেতবেলে আমি সাত্বিক খাদ্য গ্রহণ করুছে ঘরর প্রথম খাদ্য খাইবা পূর্বরু আপন ভগবান কো অর্পণ করন্তু, ভগবান কো অর্পণ করিবে প্রভু এই খাদ্য মু গ্রহণ করুছি আপন প্রথমে নিয়ন্তু, যদি প্রভু গ্রহণ করি দেলে তা হইগলা মহাপ্রসাদ। প্রভুঙ্ক উচ্ছিষ্ট এহি স্বয়ং ব্রহ্মা হই, স্বয়ং ব্রহ্মা হই।
ভগবানকর প্রসাদ মহাপ্রসাদ যাহা রেণু বিন্দুয়ে পাইলে তাহব আপন মানক পাই পাতক নাশন করিব কিন্তু আমে খাদ্য বাড়ি দেলা পরে মা খাদ্য আনিলে আমে তরতরে খাইলি প্রভু কু দেলি না যাহা কলি আম পাই কলি ভগবান কু দেলি না খাদ্যর যদি প্রথম অর্ঘ্য ভগবান কু দেইথান্তি তা হই যাইথান্তা আপন মানক পাই মহাপ্রসাদ স্নান ভোজন স্বপ্নেশু আরে স্বপ্ন সময়রে কো নেই হবো কলা দুঃস্বপ্ন দেখি ডাকিবু গোবিন্দ গোবিন্দ আরে দুঃস্বপ্ন দেখি ডাকিবু গোবিন্দ গোবিন্দ আর সকল কাজে ডাকিবু রথ হে মাধব নিয়ম যে নিয়মরে যায় তা ভগবান অছন্তি যে নিয়মরে নগলা তা প্রভু সেইতি পাই আম হিন্দু ধর্মরে পরম সনাতন ধর্মরে আমি কহে বিশ্বাস মিলন্তি হরি তর্কে বহু দূর বিশ্বাসরে প্রভু মিলিবে তর্ক কলে ভগবান আপনক পাখ মারিবে না যে বিশ্বাস কলা এই পথররে ভগবান অছন্তি আম ধর্ম আমি পথর পূজা করুছে আম ধর্ম আমি মাটির পূজা করুছে আম ধর্ম আমি কাঠর পূজা করুছে হ্যাঁ সে মাটি কিয়ে মা মঙ্গলা মা দুর্গা মা চণ্ডী গণেশ ঠাকুর সরস্বতী মা ইয়েছন্তি মাটির ঠাকুর আপন মানকর পথরর ঠাকুর যেতে দেখুছন্তি সবু প্রস্তরর ঠাকুর মন্দিরের অছন্তি আউ জগন্নাথ মহাপ্রভু মহাদারু লিম্বদারুর ঠাকুর না না এ কলা মূর্তি প্রতিমা শুষ্ক কাঠ এ সে পরানে বহ কি বৈকুণ্ঠ এ ঘট জগন্নাথ আছি মিছরে প্রতিমা পূজুছি হে গুণগ্রাহী পণ্ডিত মণ্ডলী মূর্তি প্রতিমা শুষ্ক কাঠ আপন মানে আমি নারায়ণ কু কান্ধর ধরি ওড়িশা বুলছু আজ্ঞা মূর্তি পূজা করন্তু প্রতিমা পূজা করন্তু জগন্নাথঙ্কু পূজা করন্তু কেহি কাহাকু মনা করি পারিবা না স্যার স্যার কিন্তু ঘরে গোটে দেবতা আছি তাকু পূজন্তু স্যার ঘর দেবতা কি অছন্তি এ মা আজির মঙ্গলাচরণর শেষ পর্যায়ে মু আপন মানকু কহিবি যো মান ঘর দেবতা ছাড়ি মাটি পূজা করিবে পথরর পূজা করিবে সে কেবে জীবনরে সফল হই পারিবে নাই পিলা গোটে সফলতা পাউছি জীবনের প্রথম পাহাচর তা পচরা যাউছি বাবুরে এ সফলতা পছরে কিয়ে না মো বাপা ও মো মা এ পিলা বেলে কহুছি আজ্ঞা কিন্তু বড় হয়ে গেলে সে কথা বুঝি কলা মূর্তি প্রতিমা শুষ্ক কাঠ বাবু সে পরা নেব হে পিলামান হে যুবক ভাইমান এ বরপদা গাঁ আমি প্রথম থর আসিছু এটা বড় গাঁ আপন মানে মাটি পূজা করুছন্তি পথর পূজা করুছন্তি কাঠ পূজা করুছন্তি সেতরে মনা নাই কিন্তু শেষরে নিবেদন হাত জড়ি করিবি আপন মানে বাপা মাঙ্কু পূজা করুন বাপা মাঙ্কু পূজা করুন বাপা মা ভলি দেবতা কিয়ে বড় নাই হ্যাঁ কলা পিতা মাতা ঠারু বড় দেবতা কে হে পিলে এ সিউটটা কে পিঁধিবাকু দেইছি
তাহলে খাইবাকু দউচি কিয়ে হ্যাঁ বউ বউ বাপা হুচি কলা পিতা মাতা ঠারু ইয়ে বড় দেবতাকে প্রত্যক্ষ দেবতা আম বাপা আউ মা ভাইমান মো যুবক ভাইমান মো পিলামান যেত শুণুছ জীবনরে এই বুড়া বাপাঙ্কর সেবা কর বুড়ি মার সেবা কর দুনিয়ারে বাপা মাঙ্কু ছাড়ি দেলে আ বড় দেবতা কে নাই হ্যাঁ বৈকুণ্ঠ হব এই ঘর যে ঘরে বাপা মা হচ্ছন্তি নারায়ণ আউ লক্ষ্মী সেই বাপা মা প্রত্যক্ষ দেবতা মণিব হে ভাই জননী করুথিব তাঙ্ক আজ্ঞাকু পালন ভাই প্রত্যক্ষ দেবতা মাটির দেবতা মাল পথর দেবতা আম নারায়ণ মহাপ্রভু আপনার এত শিরণী দে এত ভোগ দে মাটির দেবতা গ্রহণ করে পথর দেবতা নিয়ে নব কি হেমন্ত দিও অছি কাহি হস্ত প্রসারি ভোগ খাই বাপা উমা খাইলা দেবতা মাগুছি তাকু কেউ দেবতাকু পুজুছু হে ভাইমান আজির শেষ পাহাচরে এত কহিবি আপন মানে জগন্নাথ পূজা করন্তু লক্ষ্মী পূজা হউ আজি মা গুরুবার মানস আজি পবিত্র দিন মা লক্ষ্মীর পূজা হও ভগবান পূজা হও কিন্তু প্রত্যেক ঘরে লক্ষ্মী আউ নারায়ণ হচ্ছেন বাপা মা তাঁকু কেহি জীবনের হতাদর কর নাই বাপা মার সেবা ভগবান সেবা মানব সেবা মাধবর সেবা সেই মহাপ্রভু জগন্নাথ সেই মা লক্ষ্মী ঠাকুরাণী আজির এই পবিত্র দিবসরে যেত ভাই মানে অছ যেত মা মানে অছ যে মা পালা শুণুছ দূরে হোক বা পাখে হোক সেই জগন্নাথ মহাপ্রভু মা লক্ষ্মী ঠাকুরাণী প্রভু সত্যনারায়ণ আপনার মঙ্গল করবে যদি মো কথা মানিব ই ঘর হসিব কালি এ ঘরে ছুয়া খেলিব কিন্তু যদি আপনার জীবনরে মানিবে না তাহলে আপনার ফলবতী হয়ে হুয়ে তো কশ্মীন কালে আপনার বড় লোক হবে কিছু দিন খুশি রহবে কিন্তু যে বাপা মা নসেবা কলা যে ছোটিয়া টেকাটে পকাইলা তাপাই এড়ে বড় টেকা থাই তবে সেই প্রভু আপনার মঙ্গল করতু এ গাঁর মঙ্গল হো গাঁর অগ্নি ভয় চৌর ভয় মহামারী করোনা দূরেই যাও বিশ্বরে শান্তি প্রতিষ্ঠা হও আপন মানকর মঙ্গল হও যজমানকর মঙ্গল হও সর্বে বলন্তু আনন্দে কবা।